স্বরচিত কবিতা ফিরে যাব বল্লভপুর। জাগতিক মুদ্রার যেমন এপিঠ ওপিঠ থাকে, যেন সত্য খুলসের ঝিনুকেও মুক্তা থাকে। নগর নাগরিক জীবনের চরম আভিজাত্যে বিস্মিত কবি তবে সুখের পরশে প্লাবিত নয়। বৃক্ষের মতো প্রাণবধ সত্যি, বাকি সব হবে মিথ্যে। সত্য ফরমান কুল্লু নাফসিন জায়কাতুল মাউত। ওদের খাল ঘেঁষা 7 পুরুষের ভিটে মাটি, চাঁদনি রাতে ডাঙ্গুলি খেলা সব যেত ছাপিয়া। খন্দকার বাড়ির বড়ই, আম্মার পানের বাটি, বাবার কণ্ঠ আন্নাল কুয়াতা লিল্লাহি জামিয়া। লাল হালের বলদ, লাঙল জোয়াল পাকা ধান, যুগীপুকুর ঘাটে চাপিলা মাছের লাফালাফি। বল্লভপুরের মাটির গন্ধে আকুল বেকুল প্রাণ। একদিন সব কোলাহল ছেড়ে চলে আসবো, যেখানে ইমাম সাহেব ফজর বাদ জুমাবারে সূরা ইয়াসিন পড়ে দীর্ঘ এক মোনাজাত দেন। মা বাবার জোড়া কবরের পাশে শুয়ে থাকবো। বাঁশ ঝাড়ের ছায়া তোলে শীত গ্রীষ্ম বর্ষাকালে। পাক পাঞ্জাতনের প্রেমে দিব এক দীর্ঘ ধ্যান, যেখানে ঠুনকো স্বার্থ নেই, প্রতিশ্রুতির সব। ভাই ভাই, মা মেয়ে, পিতা পুত্রে অন্তর্দ্বন্দ্ব নেই। শব্দ বায়ু দূষণ দুশ্মনী নেই, আছে শুধু সবর। ভীরু পায়ে হেঁটে চলা প্রতীকের জবানে শুনবো, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। ধন্যবাদ সকলকে।